একসময় পাহাড় আর জঙ্গলে খুঁজে পাওয়া যেত পাখিটির অস্তিত্ব। বনাঞ্চল কমে যাওয়ায় দিনে দিনে এদের সংখ্যা কমলেও চক্রবৃদ্ধি হারে বেড়েছে খামার। দৈনন্দিন জীবনে মুরগি এবং ডিম প্রোটিনের অন্যতম উপাদান হিসেবে বিবেচনায় এখন। সময়টা 2016-17 সালের মাঝামাঝি। বার্ড ফ্লু মহামারী পৃথিবীর বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও তাণ্ডব চালায়, যার ক্ষত এখনও দগদগে গ্রামীণ কৃষি অর্থনীতিতে। এমন আকস্মিক মহামারীতে সবচেয়ে ভয়াবহ ক্ষতির সম্মুখীন হন প্রান্তিক খামারিরা। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার এনায়েতপুর ইউনিয়নের দোলমা গ্রামের দুলাল হোসেন 2016 সালে সৌদি আরব থেকে দেশে ফিরে গড়ে তোলেন লেয়ার মুরগির খামার। তবে সে বছরই বার্ড ফ্লুর আক্রমণে চোখের সামনেই মুরগিগুলোকে আগুনে পুড়িয়ে পুঁতে ফেলতে হয় মাটিতে। সেই থেকে খামারে বাসা বেঁধেছে গুল্মলতা, নষ্ট হচ্ছে অবকাঠামো। 30-40 লক্ষ টাকা, সবগুলো টাকা এই জায়গায় সঞ্চয় ব্যয় করছি। খাদ্যের দাম বাড়তি, ডিমের দাম কম, এইভাবে মুরগিতে ভাইরাস আসে, এইভাবে যেমন আস্তে আস্তে এইভাবে নিঃস্ব হয়ে গেছে। একই গ্রামের শাহজাহান মিয়া বার্ড ফ্লুর করাল থাবায় নষ্ট হয় তার লেয়ার মুরগির ফার্মও। তবুও হাল ছাড়েননি। বহু কষ্টে আবারও ঘুরিয়ে দাঁড়িয়েছেন নিজ উদ্যোগে। অনেক মুরগি মারা যাওয়ার ফলে আমি অনেক টাকা লস খাইছি। এরপরেও আমি মনোবল হারাইনি। আমি আবার আস্তে আস্তে কিছু করে আমি আবার মুরগি উঠানো ধরলাম। প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অনুমোদিত নতুন উৎপাদন খরচের ফলে বাজারে বেড়েছে ব্রয়লার মুরগির দাম। অন্যদিকে চাহিদার তুলনায় উৎপাদন কম থাকায় অস্থির ডিমের বাজার। সারা দেশের তথ্য বলছে গত 3 বছরে প্রায় 40,000-এর মতো লেয়ার ফার্ম এবং 30,000-এর মতো ব্রয়লার ফার্ম বন্ধ হয়ে গেছে। একসময় এই ইউনিয়নের ক্ষুদ্র মাঝারি খামারির সংখ্যা ছিল প্রায় 1000 থেকে 1500। পরবর্তীতে ব্যবসায় লোকসান করায় বন্ধ হয়ে গেছে অর্ধেকেরও বেশি খামার। খাদ্যের দাম বৃদ্ধি, বিদ্যুৎ, পর্যাপ্ত ভ্যাকসিন না পাওয়া সহ বাজার সিন্ডিকেটের কবলে এই অঞ্চলের খামারিরা। বর্তমানে ডিমের দাম ভালো পাওয়ায় কিছুটা আশার মুখ দেখছেন খামারিরা। ওষুধ ভ্যাকসিন আমরা দেই, কত সময় ভ্যাকসিনও কাজ করে না। সিন্ডিকেটের কারণে দেখা গেছে বাজার ওইদিকে বাড়তিতে, খুচরা দিকে বাড়তিতে আমরা যে খামারি আমরা কিন্তু ওই বাজারটা আপনার পাই না। বর্তমানে 1200 মুরগির বাচ্চা থেকে পরিপূর্ণভাবে মুরগি উৎপাদনে আসতে খরচ হয় 11,81,000 টাকা, যেখানে একটি ডিমের উৎপাদন খরচ পড়ছে প্রায় 10 টাকা, যা খামারে বিক্রি হচ্ছে প্রতি পিস সর্বোচ্চ 12 টাকা মূল্যে। আবার ঘন্টার ব্যবধানে বাজার সিন্ডিকেটে কমে 11 টাকাতেও বিক্রি হতে পারে। অথচ বাজারে খুচরা পর্যায়ে একটি ডিমের দাম বেড়ে দাঁড়ায় 14 থেকে 15 টাকা। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, ঢাকা চট্টগ্রামের বড় আড়তদাররা প্রতিদিন ডিমের দাম নির্ধারণ করেন। তাদের সিন্ডিকেটের চক্রে বাড়ে খুচরা পর্যায়ে ডিমের দাম। আমরা এক সময় ডিলারদের মুরগি বলতাম, বাজারে অস্থিরতার কারণে আমরা লস খাইছি। কন্ট্রাক্টের মাধ্যমে মুরগি পালি, 100 কোম্পানির ওষুধ খাদ্য সবই কিছু দেয়, 141 টাকা রেটে ওরাই তারাই বেছে। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য বলছে 2020-21 অর্থ বছরে বিভাগে লেয়ার মুরগির খামার ছিল 656টি আর ব্রয়লার 561টি। পরে 2022-23 অর্থ বছরে ব্রয়লার খামারি কিছুটা বাড়লেও লেয়ার খামার কমে দাঁড়ায় মাত্র 213টিতে। বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন দুর্যোগ আমাদের এই পোলট্রি শিল্পে এসেছে। বার্ড ফ্লু থেকে শুরু করে ওই সময় আমাদের এই শিল্পে একটা ধস নেমেছিল, কিন্তু সেটা আমরা ওভারকাম করতে সক্ষম হয়েছি। দেশের শীর্ষস্থানীয় কোম্পানিগুলো প্রত্যন্ত গ্রামের খামারিদের মুরগির বাচ্চা সরবরাহ, খাদ্য থেকে শুরু করে ঔষধ এবং বিপণন পর্যন্ত নিয়ন্ত্রণ করে কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে। কোম্পানিগুলো বর্তমানে ব্রয়লার মুরগির ক্ষেত্রে খামারিদের নির্দিষ্ট করে দিচ্ছে দাম। ফলে বাজারে দর যাই থাকুক তা নিয়ে মাথা ব্যথা নেই খামারিদের। অভিযোগ রয়েছে, প্রান্তিক খামারিদের জিম্মি করে রেখেছে কন্ট্রাক্ট ফার্মিং ব্যবস্থা। অন্যদিকে গেল 2 বছরে খাদ্যের দাম বেড়ে দাঁড়িয়েছে প্রায় দ্বিগুণ। 1600 টাকার খাবার কিনতে হচ্ছে 2800 টাকায়। 3 থেকে 400 টাকা বেড়েছে ওষুধের দাম। সেই সাথে কোম্পানিগুলোর কাছ থেকে মুরগির বাচ্চা কিনতেই হাত বদলে বাড়ে দাম। আমরা যারা খামারি তারা স্বাভাবিকভাবে মনে করে খালি শ্রম দেই, আসলে প্রকৃত লাভটা আমরা পাই না। অ্যান্টিবায়োটিক ওষুধের দাম ভালো বাড়া দিচ্ছে আগের চাইতে। আগে যে একটা বোতলের দাম ছিল আপনার 1300 টাকা, এই বোতলের দাম হয়েছে 1600 টাকা। এদিকে ডিম এবং মাংসের উৎপাদন বৃদ্ধিতে বন্ধ খামারগুলোকে আবার উৎপাদনে ফিরিয়ে আনার তাগিদ দিচ্ছেন কৃষি অর্থনীতিবিদরা। বাজার স্থিতিশীল করার জন্যে প্রধানত পদক্ষেপ নিতে হবে যে আমাদের উৎপাদন যাতে বৃদ্ধি হয়। সেই জন্যে খামারিদের যে সমস্যার কথা তারা বলে,
যে খাদ্যদ্রব্যের দাম বৃদ্ধি, এইটাকে ওষুধের দাম বৃদ্ধি, এইটাকে নিয়ন্ত্রণের মধ্যে নিতে হবে। বড় বড় যারা কন্ট্রাক্ট ফার্মিং চালাচ্ছেন তারা কোন নীতিতে এই কন্ট্রাক্ট ফার্মিংটা চালাবেন, এটা অপারেটিং প্রসিডিউরটা কী হবে, সেটি কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে একটা নিয়ন্ত্রণ থাকতে হবে। টিসিবির হিসেব বলছে 1 মাসের ব্যবধানে ব্রয়লার মুরগির ডিমের দাম প্রায় 10% এবং মুরগির দাম বেড়েছে 12%-এর বেশি। বাজারে সরবরাহ স্বাভাবিক এবং দরদাম ঠিক রাখতে বাজার মনিটরিংয়ে নিয়মিত কাজ করে যাচ্ছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আমরা মূলত এখানে যে অনিয়মগুলো দেখতে পেলাম, যে বিক্রেতারা তারা ক্রয় বাউচার সংরক্ষণ করেন না, একই সাথে তারা মূল্য তালিকাও তারা প্রদর্শন করছে না, যে কত করে তারা বিক্রি করছেন বা কত করে ক্রয় করেছেন। আমাদের যে অভিযান জনস্বার্থে সেটা অব্যাহত থাকবে। খামারি ও প্রাণী সম্পদ কর্মকর্তারা বলছেন, ব্রয়লারের চেয়ে সংবেদনশীল হওয়া, বেশি পরিচর্যা ও সতর্কতা দরকার হয় লেয়ার মুরগি পালনে। বালাই দমন ব্যবস্থাপনাতেও তাই দরকার হয় বাড়তি খরচ। ইমতিয়াজ আহমেদ, এখন, ময়মনসিংহ।